আসসালামু আলাইকুম। এখন আজকে জুম্মাবার, সবাইকে প্রথমে জুম্মাবারের মোবারকবাদ। আহ, একটা কথা হঠাৎ মনে পড়লো যে পাখি, অনেকে বলেন পাখি ডিম দিয়েছে, ডিমের ভিতরে হালকা লাল হয়েছিল কিন্তু নষ্ট হয়ে গেছে। এই নষ্ট হওয়ার কারণ কিন্তু আপনি বাড়িতে যদি যেখানে পাখির খামার বলেন বা বাসায় যদি পাখি পুষে থাকেন, ওখানে আপনি যদি উচ্চস্বরে বক্স বাজান, সাউন্ড বক্স যেটা, বা উচ্চস্বরে শব্দের সৃষ্টি করেন যেটা আপনার বায়ুমণ্ডলে কম্পনের সৃষ্টি করে, তাহলে কিন্তু আপনার ডিম জুমলেও ওটা আর ফুটবে না, ভিতর থেকে নষ্ট হয়ে যাবে। এটা আমার ক্ষেত্রে হয়েছে। আর আজকে হচ্ছে আমার পাশের বাড়ির চাস্তো ভাই জোরে জোরে বক্স বাজাচ্ছিল। আমার কোকাটেলে ডিম দিয়েছে। তো ওখানে লাল, প্রথম জমলে যে আমরা যেটা বুঝি যে লাল সুতার মতো যেটা দেখা যায় ওরকম হয়েছে। আমি ওকে নিষেধ করে আসলাম। বিষয়টা মনে পড়লো তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই বিষয়টা মাথায় রাখবেন, উচ্চস্বরে শব্দ হলে, কোনো আওয়াজ হলে আপনার ডিম কিন্তু নষ্ট হয়ে যাবে। তো যাদের পাখির ডিম আছে, বিশেষ বা মুরগির যে ডিমগুলো আছে, যে ডিমগুলো বীজ ডিম দিয়েছেন, বাচ্চা ফুটবে বা জমেছে, অনেক সময় কিন্তু বাচ্চাও মারা যায়। বাচ্চার হার্ট বিটের যে বা সাউন্ড বক্সের যে ডুবডাব, যে আওয়াজটা, বিটটা, ওটার কারণেও কিন্তু বাচ্চাও অনেক সময় মারা যায়। এটা বিষয়টা খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে।